ছবি ভালো উঠিস তো? হ্যাঁ ইয়ে নাই, নেট নাই, না হলে এই যে আমাদের সাপোর্ট করতে না ছবি উঠে কি লাভ, আমি এগুলো পেজে দেবো। চল রে, তাহলে আমরা আমি একা একা বসে থাকবো এই জায়গায়। তাহলে সৌরভ এমনি যাক আর আমরা ওই বার দিয়ে উঠি না। সকাল কোন দিক দিয়ে উঠবা? ওকে, আপনারা দেখতে পাচ্ছেন বেহুলা বাসর ঘরে এসে আমি অনেক পাগল হয়ে গেলাম, কারণ বাসর ঘরে